অনেকদিন আগের কথা। সুন্দর একটা সবুজ বন, সেখানে অনেক পশু পাখি মিলেমিশে থাকত। সেই বনেই থাকত ছোট্ট আর মিষ্টি একটা হাতির ছানা। তার নাম ছিল গজু। গজুর শরীরটা ছিল একটু বেশি গোলগাল আর বড়, তাই বনের খরগোশ, হরিণ বা বানর কেউই গজুর সাথে খেলতে চাইত না। সবাই তাকে একা ফেলে চলে যেত। গজুর খুব মন খারাপ হতো। সে ভাবত, আমার কেন একটাও বন্ধু নেই? আমি তো কারো কোনো ক্ষতি করিনি। গজু রোজ একটা বিশাল বটগাছের নিচে বসে একা একা কাঁদত। তার চোখ থেকে টপ করে জল পড়ত। সে শুধু একটুখানি ভালোবাসা আর বন্ধুত্ব চাইত। একদিন বিকেলে বনের আকাশ হঠাৎ কালো মেঘে ঢেকে গেল। শুরু হলো ভীষণ ঝড় আর শোঁ শোঁ বাতাস, তার সাথে ঝমঝম করে বৃষ্টি। হঠাৎ ঝড়ের ধাক্কায় বটগাছের একটা উঁচু ডাল থেকে ছোট্ট একটা পাখির বাসা ছিটকে মাটিতে পড়ে গেল। ওই বাসায় থাকত ছোট্ট পাখি টুনি, আর ছিল তার 3টে ফুটফুটে ছানা। বাসাটা মাটিতে পড়ে যাওয়ায় ছানারা খুব ভয় পেয়ে গেল। বৃষ্টির জলে তারা ভিজে শীতে কাঁপতে লাগল। টুনি পাখি তার ডানা দিয়ে ছানাদের ঢেকে রেখে অঝরে কাঁদতে লাগল, কেউ আমাদের বাঁচাও, আমার ছানাদের বাঁচাও। গজু সেই বটগাছের নিচেই দাঁড়িয়ে বৃষ্টি থেকে বাঁচার চেষ্টা করছিল। সে টুনি পাখির করুণ কান্না শুনতে পেল। গজু একটু দেরি করল না। সে তার ভারী শরীর নিয়ে দৌড়ে গেল। তারপর খুব সাবধানে তার নরম সুর দিয়ে ছোট্ট বাসাটাকে মাটি থেকে তুলে নিল। গজু তার সুর উঁচু করে বাসাটাকে আবার গাছের একটা নিরাপদ ডালে শক্ত করে বসিয়ে দিল। তারপর বৃষ্টি থেকে ছানাদের বাঁচাতে গজু একটা মস্ত বড় পাতা শুঁড়ে ধরে ছাতার মতো তাদের মাথার ওপর দাঁড়িয়ে রইল। সারা রাত সে একটু ঘুমান না, শুধু পাহারা দিল। পরের দিন সকালে ঝড় থেমে গেল। আকাশে মিষ্টি রোদ উঠল। টুনি পাখি আর তার ছানারা আনন্দে কিচিরমিচির গান গেয়ে গজুকে ধন্যবাদ জানাল। বনের অন্য পশুরা দূর থেকে সব দেখছিল। তারা বুঝতে পারল গজুর শরীরটা বড় হলেও তার মনটা কত সুন্দর আর দয়ালু। খরগোশ, হরিণ আর বানর দৌড়ে গজুর কাছে এল। তারা বলল, গজু, তুমি খুব ভালো। তুমি কি আমাদের বন্ধু হবে? আমরা তোমার সাথে খেলব। গজুর চোখে এবার আনন্দের জল। সে মাথা নেড়ে হ্যাঁ বলল। এখন গজু বনের সবচেয়ে সুখী হাতি। তার অনেক অনেক বন্ধু। তোমরা যদি আমাদের ভিডিওটি পছন্দ করো তাহলে লাইক করো এবং সাবস্ক্রাইব করো, না হলে গজুর মতো আমিও দুঃখ পাবো।